কৃষ্ণা কোথায় গেল? খাঁচার মধ্যেও নেই, টেবিলের ওপরেও নেই। যা বাবা, টেবিলের তলায় দেখি তো। কি ওটা, ভূতের মতো? না না, এ তো ভূত নয়, এ আমাদের রাজরানী কৃষ্ণা এখানে বসে খেলা করছে। তা বলি, টেবিলের ওপরে বসে খেলতে কী অসুবিধা হচ্ছিল? চলো, ওপরে চলো। যাবে না? চলো, এসো এসো এসো, চলো ওপরে চলো। এসো, ওপরে বসে খেলবে, চলো। অনেক বোঝানোর পর ফাইনালি রাজি হলো ওপরে যেতে। এখানে বসে চুপ করে খেলা করো, ঠিক আছে?